আসসালামু আলাইকুম। তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ডিএন স্টোরে। তো চলে আসলাম, কিন্তু আমরা খুব চমৎকার কিন্তু ইলেকট্রিক কিন্তু গ্যাজেট দেখাবো আমরা। তো আশা করি পুরো ব্লগটা দেখবেন। তো কি এমন প্রোডাক্ট এটা, তো আশা করি কিন্তু আপনারা আমাদের মাধ্যমে কিন্তু অবশ্যই জানতে পারবেন। তো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। তো ডিএন স্টোর থেকে আজকের ব্লগে কি থাকবে? আজকের ব্লগে থাকবে হচ্ছে আপনার ইলেকট্রিক শাওয়ার। সামনে আচ্ছা। যেহেতু শীতকাল আসছে, আর এই শীতকালে কিন্তু গরম পানি সবার অত্যন্ত প্রয়োজন বা প্রয়োজনীয় একটি উপাদান। যাদের বৃদ্ধ বাবা মা বা ছোট বাচ্চা রয়েছে, ওরা কিন্তু শীতে গোসল করতে চায় না, বা বৃদ্ধদের ঠান্ডা লেগে থাকে, বাচ্চাদেরও ঠান্ডা লাগে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ইলেকট্রিক শাওয়ার নিয়ে রাখলে কিন্তু এই সমস্যাটা থাকছে না। ইনস্ট্যান্ট আপনাকে গরম পানিটা দিচ্ছে, আপনি খুব ভালোভাবে গোসলটাও কমপ্লিট করতে পারছেন আর রেগুলার গোসলও করছেন। মানে চুলাতে গিয়ে হাঁড়ি নিয়ে আর দৌড়াইতে হবে না, আপনারা চুলাতে জাস্ট। হাঁড়ি দৌড়াদৌড়ি করার দিন শেষ। আসলে আচ্ছা। এগুলা মানে অনেক মানে ব্যাকডেটেড যেটাকে বলে থাকে, যে আগে বাবা মা কি করতো, হাঁড়িতে পানি গরম করে দিত, আমরা সেটার সাথে বালতিতে নিয়ে পানি নিয়ে হচ্ছে ঠান্ডা করে নিতাম বা অন করে নিতাম যতটুকু আমাদের স্কিনে সহ্য হবে। তো ওই সবের দিন শেষ। আর এখন যেহেতু মানে ডিজিটাল বাংলাদেশ, যেহেতু ডিজিটাল বাংলাদেশে কিন্তু বিভিন্ন ধরনের গ্যাজেট থাকে। তার আজকের গ্যাজেট হচ্ছে ওরকমই ইলেকট্রিক শাওয়ার, যেটা হবে মিয়াকো ব্র্যান্ডের। আচ্ছা। মিয়াকো তো ব্র্যান্ডের মিয়াকো এবং ব্র্যান্ড কিন্তু না, খুব ভালো একটা ব্র্যান্ড, আপনারা জানেন ওনাদের অবশ্যই প্রোডাক্টগুলো হোম মানসম্মত। অ্যাপ্লায়েন্সের জগতে কিন্তু মিয়াকো ব্র্যান্ডটা সবাই কিন্তু চিনে। মিয়াকোর প্রোডাক্ট চেনা মানে হচ্ছে সম্পদ চেনা, দুটাই সমান। আর আজকে কিন্তু আমরা তেমনি মিয়াকো ব্র্যান্ডের একটি ইলেকট্রিক শাওয়ার দেখাবো, যেটা কিন্তু উপরে সেট আপ করে নিতে পারবেন আপনি। এবং আচ্ছা, এটা, মাথার উপরে থাকবে। হ্যাঁ, মাথার উপরে থাকবে। এবং এটাতে কিন্তু কমানো বাড়ানোর যে ব্যাপারটা রয়েছে, মানে এটা কন্ট্রোল করার যে সিস্টেমটা রয়েছে, এখানে কিন্তু অন অফ করার জন্য এটা রয়েছে। আপনার এখানে থাকলে অফ থাকতেছে, এবং এখানে কিন্তু আপনি আপনার হচ্ছে টেম্পারেচার বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। এই যে আপনার হিট এটা অনুযায়ী। হিট অনুযায়ী আপনি মার্কিং করে নিতে পারবেন। এবং এর সাথে কিন্তু আলাদা আরো একটা রয়েছে। আচ্ছা আচ্ছা। এটাও কিন্তু শাওয়ার এক্সটেনশন কিন্তু স্টেপের। হ্যাঁ, এখানে পাইপ দেওয়া আছে। এটা কিন্তু আপনার এইটার সাথে এখানে সেট আপ হবে। আচ্ছা, এখানে দুইটা অপশন আছে, দুটো আপনারা অপশন চাইলে আছে। এটা কিন্তু সিলিং এ এটা ঝুলাইতে হবে। হ্যাঁ, পাশাপাশি এখানে আরেকটা অপশন আছে, যেটা আপনার বডিটাও কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন। এখানে যে হোল আছে, বা এখানেও কিন্তু আরেকটা এই যে শাওয়ারের অবশ্যই সিস্টেম আছে। শাওয়ার সিস্টেমটা রয়েছে। আচ্ছা আচ্ছা। এবং এটার ফুল বডি কিন্তু ফাইবার প্লাস্টিক হবে। আচ্ছা আচ্ছা, ফাইবার ওকে। প্লাস্টিক হবে। এবং আমরা একটু দেখাই, এটা কিন্তু আপনার 5500 ওয়াটে কাজ করবে। আচ্ছা, 5500 ওয়াট থাকবে আর 220 ভোল্ট থাকবে। এবং এটার ওয়াট বেশি থাকার কারণ হচ্ছে এগুলো আপনাকে ইনস্ট্যান্ট সাপ্লাই দেবে। বাকি যেগুলোতে আপনার হচ্ছে বয়লার বা থাকে, আপনার যেই পানি যে অ্যাডভান্স বা রিজার্ভ রাখে, এটা কিন্তু রিজার্ভ রাখবেন, আপনাকে কিন্তু ইনস্ট্যান্ট পানিটা দিবে। সাথে সাথে আপনারা কিন্তু শাওয়ার নিয়ে নিতে পারবেন। সাথে ওকে। সাথে শাওয়ার নিতে পারবেন। আর তো ফ্রেন্ডস, মিয়াকো ব্র্যান্ড যেহেতু বিশ্বস্ত একটা ব্র্যান্ড, তো চাইলে কিন্তু অবশ্যই। আপনারা মিয়াকোর ইলেকট্রিক শাওয়ার, ইনস্ট্যান্ট ইলেকট্রিক শাওয়ারটা কিন্তু আপনারা কিন্তু আর ক্রয় করতে পারেন। আজকে কিন্তু আমরা একটা রিজনেবল প্রাইসে দিব। যারা মনে করেন বিগত দিনে এগুলোর মার্কেট প্রাইস ছিল প্রায় 3000 আর 3500 বা মানে এরকম, এর নিচে কখনো হয়নি। আর আমরা আজকে একটা অফার দিব, যেহেতু সামনে শীতকাল আসে। তবে শীতকাল আসতে আসতে যদি আপনি ওই লেট করে নেন, সেক্ষেত্রে কিন্তু আমরা এখন যে প্রাইসটা দেবো, সেই প্রাইসে কিন্তু আপনি পাবেন না। তখন আপনাকে 3000 32 এরকম দিয়ে কালেক্ট করতে হবে। আর আজকে কিন্তু আমরা একটু রিজনেবল প্রাইস দেবো। আচ্ছা আচ্ছা, কত দিবেন? আমরা আজকে গেস করেন তো ভাইয়া, কত হতে পারে? কমিয়ে দেন যেন সবাই কিনতে পারে। আচ্ছা, 2500। না, আর একটু কমিয়ে দেন। আচ্ছা, 22। 2200 দিলে মোটামুটি 2200। চলে। আচ্ছা, 2200 নয়, আমরা কিন্তু আরো কমিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকাতে। মাত্র 2000 টাকা? ও। অল ওভার বাংলাদেশে কিন্তু প্রোডাক্টটা দেওয়া যাবে। আমরা আচ্ছা কিন্তু আচ্ছা। হচ্ছে অল ওভার বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি। বিশেষ করে আপনি যেই জেলা থেকে নেন না কেন, প্রত্যেকটা আপনি মানে যেখানেই থাকেন না কেন, সব জায়গা থেকে নিতে পারবেন। আমরা হচ্ছে ঢাকার ভিতর হোম ডেলিভারিটা দিয়ে থাকি। আচ্ছা আর ঢাকার বাইরে যারা প্রোডাক্ট অর্ডার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে 500 থেকে 1000 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। বাকিটা কিন্তু আপনি প্রোডাক্ট পেয়ে হচ্ছে পে করতে পারবেন। আচ্ছা, ওকে। তো ফ্রেন্ডস, খুব চমৎকার একটা ইলেকট্রিক শাওয়ার কিন্তু আপনারা দেখে ফেললেন অলরেডি। তো আপনারা গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় কিন্তু চাইলে কিন্তু আপনারা কিন্তু প্রোডাক্টটা কিন্তু ডেলিভারি নিতে পারবেন। তো আমরা অবশ্যই। নাম্বারটা দেখিয়ে দিব। আর এখানে কিন্তু আমাদের শপের নাম হচ্ছে ডিএন স্টোর। আমাদের কিন্তু ফেসবুক পেজও রয়েছে। আপনারা চাইলে ডিএন স্টোর ফেসবুক পেজে নক করে ওখান থেকেও নিতে পারবেন। এছাড়া এখানে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে কানেক্ট হয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। এছাড়া যারা শোরুমে এসে নিতে চান, সেক্ষেত্রে আমাদের শোরুমের ঠিকানা আছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশাল বিলার্সের গ্রাউন্ড ফ্লোরে। আর আমাদের শপ নাম হচ্ছে 12 এবং 21 22 23। ওকে, তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। তো এই প্রোডাক্টটা আসন্ন শীতে কিন্তু আপনারা অবশ্যই মিস করবেন না। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।